হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং সাপোর্টে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে K8 ওয়্যারলেস মাইক্রোফোন। এটা যতক্ষণ অ্যাক্টিভ থাকবে এই যে এখানে একটা সবুজ বাতি দেখবেন, তার মানে আমার ভয়েস রেকর্ড হচ্ছে। আর যখন ভয়েস রেকর্ড হবে না তখন এখানে রেড এবং সবুজ, রেড সবুজ সিগন্যাল জ্বলবে। তো এই মাইক্রোফোনটি যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন, যাদের বাজেট আসলে কম, যে অল্প প্রাইজের মধ্যে আপনারা এই একটা মাইক্রোফোন খুঁজতেছেন, সেটা নিবেন। তো এটা ছাড়া, মাইক্রোফোনটি ছাড়া ভয়েস কেমন এবং মাইক্রোফোন দিয়ে রেকর্ডিং করলে কেমন সেটাও আপনাদের দেখাবো। তবে বেশি দেরি না করে চলুন আনবক্সিং শুরু করা যাক। তো প্রথমে আপনারা পেয়ে যাবেন এই মাইক্রোফোনটি। এটাকে আপনাকে আনবক্সিং করে নিতে হবে। প্যাকেট খুলে দেখুন K8 ওয়্যারলেস মাইক্রোফোনটি এরকম ড্রয়ারের মতো পাবেন আপনি, ড্রয়ার সিস্টেম মাইক্রোফোনটি। আসলে এই যে খোলার পরে আপনি পাবেন হচ্ছে মেন মাইক্রোফোনটি এবং আপনার মোবাইলের সাথে কানেক্ট করার জন্য যে অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টারটি হচ্ছে ওয়্যারলেস অ্যাডাপ্টার। এরপর আপনার এখানে আছে ওয়্যারলেস মাইক্রোফোনটি তো দেখলামই আমরা। এরপর চার্জিং কেবল, এটা দিয়ে আপনাকে মাইক্রোফোনটি চার্জ করতে হবে। এটা হচ্ছে চার্জিং কেবল। তো কিছু ডকুমেন্টস বই আছে আপনাকে এটা কিভাবে ইউজ করতে হয়, এখানে কিছু গাইডলাইন দিয়ে দেওয়া আছে। আপনারা যারা মোবাইলের সাথে সেট করবেন এখানে গাইডলাইন দেখে ইউজ করতে পারবেন। তো দেখুন এই যে এখানে দেওয়া আছে, দেখুন হাউ টু ইউজ, কিভাবে এটা ব্যবহার করবেন। তো দেখতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এরপর এটা হচ্ছে কভার হবে আপনার 20 মিটার রেঞ্জের মধ্যে, আপনার প্রায় 60 ফুটের মতো, 60 ফুটের মধ্যে এটা কাজ করবে আসলে মাইক্রোফোনটি। এবং নয়েজ ক্যান্সেলেশন, বাহিরের কোনো সাউন্ড আসবে না, রেকর্ডিং এ বাহিরের কোনো সাউন্ড আসবে না। তো আমি এটা আসলে আপনাদের, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে আজকে রেকর্ডিং করে দেখাবো এটা দিয়ে কীরকম রেকর্ড হয়। এই দেখুন অনেক সুন্দর রেকর্ড হয়। এই যে মাইক্রোফোনটি যখন আমার মুখের কাছে এনে কথা বলছি, দেখুন কীভাবে রেকর্ড হচ্ছে। আবার যখন একটু দূরে নিয়ে যাব তখন কিন্তু কম রেকর্ডিং হচ্ছে। তো মাইক্রোফোনটি তুলনামূলকভাবে খুব ভালো রেকর্ডিং হয়। আপনারা যে কেউ চাইলে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এটা 1000-এরও নিচে, তবে খুব ভালো। এটা আমি আরো অনেক ইউটিউবারদের রিভিউতে দেখেছি, খুব ভালো ভিডিও হয়, ভালো রেকর্ডিং হয়। এখানে আপনি লাইভ শো করতে পারবেন, ইন্টারভিউ এবং ব্লগের শর্ট ভিডিওগুলো করতে পারবেন।